হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি আর মিমি আবারও চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। সেটা হচ্ছে যে আজকে মিমির বাবা মিমিকে একটা নতুন টেডি বিয়ার কিনে দিয়েছে। মিমি দেখো বন্ধুরা, এই দেখো একটা নতুন টেডি বিয়ার কিনে দিয়েছে, একটা ইয়েলো আর স্কাই এর উপরে একটা সুন্দর নতুন টেডি বিয়ার কিনে দিয়েছে। এই দেখো খুব সুন্দর একটা টেডি বিয়ার। আর একটা যেটা সারপ্রাইজ আছে সেটা হলো কি তোমাদের ছোট মিমি দেখাচ্ছে। দেখো দেখো, এই দেখো এটা কি বুঝতে পারছো তোমরা? আমি একটু কাছ থেকে দেখাই। এটা ট্রেন গাড়ি, আর এই প্যাকেটের মধ্যে খোলা আছে সমস্ত ট্রেনটা। মিমি আর আমি এই প্যাকেটটাকে খুলে ট্রেনটাকে বানাবো, বানিয়ে একটু খেলবে মিমি, তোমাদের সেটাই আজকে ভিডিও করবো, ঠিক আছে? সেজন্য দেখো মিমি অনেকদিনের ইচ্ছে ট্রেন বানানো। আর হ্যাঁ খুলবে, দাঁড়াও দেখো। আর সবথেকে বড় কথা হচ্ছে মিমির পাপাকে খালি বলতে, মিমির পাপা আমাকে একটা এমন ট্রেন গাড়ি এনে দাও যাতে গোল গোল ঘোরে আর আমি তার উপর বসতে পারি, কিন্তু এর মধ্যে বসা যায় না, এটা জাস্ট খেলাই যায়, ঠিক আছে? তো চলো দেখি ট্রেনটা কিরকম, তারপর তো বসবে তুমি। হ্যাঁ তো দেখছো এখনো পর্যন্ত আছে। আর একটা কথা বলি বন্ধুরা, আমাদের ভিডিওটা আজকের হয়তো তোমাদের শুনতে একটু ডিস্টার্ব হতে পারে, কারণ পাশে না একটা বিয়ে বাড়ি হচ্ছে। হ্যাঁ ওই জন্য দেখছো একটু ড্রাম ফাম বাজছে, একটু অসুবিধা হতে পারে, একটু তোমরা ম্যানেজ করে নিও, ঠিক আছে? তো চলো আমরা ফার্স্টে তোমাদের টেডি বিয়ারটা দেখিয়ে দিই। মিমি ছোট টেডি বিয়ার ছিল পিঙ্ক কালার, তোমাদের সেটা আগেই দেখিয়েছি। এখন এটা দেখো পুরোপুরি হচ্ছে ইয়েলো আর স্কাই কালার। দেখ সেটা পিছনেটা পুরো ইয়েলো, আর হচ্ছে যে কান দুটো স্কাই করেছে, বডিটা আর পাটা। এই দেখো নাক চোখ, এখনো চোখগুলো রয়েছে আগের। তোমরা জানো আগের টেডি বিয়ারের চোখগুলো ছোটবেলা ছিল বলে সেই জন্য তুলে দিয়েছিলাম, নাকটাও তুলে দিয়েছিলাম যাতে খেয়ে না নেয়, ঠিক আছে? তো চলো আমরা হচ্ছে ট্রেনটা ওকে আগে ট্রেনটাকে খুলি, আগে ওপেন করি, তারপর ওটাকে সাজাবো। হ্যাঁ তো মিমি চলো ট্রেনটাকে আমরা ফার্স্ট ওপেন করি। তো হচ্ছে একটুখানি দাঁড়াও, ক্যামেরাটা তোমাদের একটু কাছে আনি। মিমি লোকটা করে মতো বসো মামা, এত জোরে বিয়ে বাড়ির ড্রাম বাজছে না, ওই জন্য একটু অসুবিধা হতে পারে আছে তোমাদের একটু শুনতে, ঠিক আছে? মিমি খোলো খোলো খোলো, খুলছে তোমাদের ছোট্ট মিমি। হ্যাঁ হ্যাঁ খুলছে, দেখো মিমি খুলছে। একটা আমি কিছু একটা দেখতে পাচ্ছি, তোমরা কি দেখতে পাচ্ছ? আগে দেখো, এই দেখো, এই দেখো তোমরা কি কিছু দেখতে পাচ্ছ? আমি কিন্তু দেখতে পাচ্ছি অনেক কিছু। এই দেখো বের করছি, কি মা দেখাও, ওটা দেখাও। এই দেখো এটা কি তোমরা বুঝতে পারছো? এটা এই দেখো অলরেডি রেল, মানে রেল গাছের ওখানে নারকেল গাছ, দেখো কত সুন্দর, দেখো দেখছো? এই দেখো খুব সুন্দর নারকেল গাছ। এই দেখো তোমাদের সাইড দেখালাম। এই দেখো অলরেডি রেল লাইন, এটা হচ্ছে রেল লাইন, এইগুলো বের করে ফেলেছে মিমি, এগুলোকে সাজাবো। এগুলোকে দেখছো সব এগুলো খোলা রয়েছে, এগুলোকে জুড়ে জুড়ে রেলটাকে করতে হবে। ট্রেন গাড়িটা আস্তে আস্তে বের করো, দেখি বের করছি বের করছি। দাঁড়াও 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 দাঁড়াও, এই যে ট্রেন বেরিয়ে গেছে মিমি, ছোট ট্রেন। এই একটা ট্রেনের বগি দেখছো, এগুলো হচ্ছে সাইডে। দাঁড়াও দেখছি, এইটা হচ্ছে মুখ, ট্রেনের মুখ দেখছো, আর এইটা হচ্ছে পিছনে। এই বগিটাকে এরকম লাগালে দেখো পিছনে, আর এগুলো হচ্ছে এই লাইনটাকে করে দেখাও। এই দেখো এই ট্রেনটা না, এদিকে একটা সিস্টেম আছে, না বগিটাকে লাগাই। সেটা হচ্ছে যে এই ট্রেনটা না, এই যে ঘোরানোর যে চাকা দেখছো, এই দেখো সব খেলনার মধ্যেই থাকে, তোমরা ভালো করে লক্ষ্য করে দেখবে। এই যে এই রাউন্ডটাকে, এই সাদা রাউন্ডটাকে ঘোরালেই ঘোরে, ঠিক আছে? তো চলো আমরা এটাকে গুছাই। এই ট্রেনটা ধরো মামা, ট্রেনটা ধরো। এইটার পাশে নারকেল গাছ থাকবে। হ্যাঁ দাঁড়াও, তোমাদের হচ্ছে হ্যাঁ দারুন, এখানে তোমরা বুঝতে পারবে। এবার আমি একটা রেল লাইন বানাই, দাঁড়া ফার্স্টে বানাই রেলগাড়ি লাইনটা, তবে তো বুঝতে পারবি কিভাবে বানাই। একটু দেখি, হ্যাঁ এইভাবে বানাই, বানাও। রেল লাইনটা ফার্স্টে আসবে, এটা দেখো এইভাবে দেখিয়ে দাও, এরকম ভাবে এইভাবে ঢোকাতে হয়, এরকম চেপে এরকম ঢোকাতে হয়। এই দেখো এইটা না, এই যে লাগানোর সিস্টেমটা আছে না, এই যে চাবিটা দেখছো, এই যে চাবিটা, এইটার যে এই যে ফাঁকটা আছে, এই ফাঁকটার মধ্যে এটা চেপে লাগাতে হয় জাস্ট। এই দেখো চাবি স্টাইলের, দেখবে এই দেখো বানানো হয়ে গেছে, দেখেছো? এই যে যে চাবিটা, এইটা বানাতে হয়। এইটা আবার এই চাবিটার ভেতরে দিয়ে দিই। এই দেখো এটা রাউন্ড হয়ে গেল, ঠিক আছে? পুরোপুরি রাউন্ড হয়ে যাচ্ছে, দেখো। বসিয়ে দিতে দাঁড়াও দাঁড়াও একটু আমি লাগিয়ে নিই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা
হয়ে যাবে আবার। প্লাস্টিক তো ওই জন্য একটু অসুবিধা। হ্যাঁ প্লাস্টিকের তো বেশি তাড়াহুড়ো করা যাচ্ছে না, যদি এক্ষুনি ভেঙে যায় তাহলে বুঝতে পারছো তোমাদের ছোট মেয়ে কত মামা চাচাবে। ট্রেন গাড়িটা দেখাও, তোমার হাতের ট্রেন ট্রেন গাড়িটা। গাড়িটা দেখো তো মা, তোমার ট্রেন গাড়িটা কত সুন্দর। ওটা দম দিয়ে চলে, বলো দেখাও একটু স্পিডটা। তোমার ছোট বন্ধুদের দেখাও। হ্যাঁ ওটা দম দিলে ওটা চলে, ততক্ষণ দেখো। হ্যাঁ চাকাটা ছাড়ো তবে তো ঘুরবে চাকাটা, ওইটা না পিছনের চাকাটা, পিছনের চাকাটা ছাড়ো, সামনের দিকে ধরো। হ্যাঁ এবার দেখাও, চলছে দেখছো বন্ধুরা, বলো। আমি এটা লাগাতেই ব্যস্ত হয়ে গেছি খুব জোরে। আর তোমার নারকেল গাছটা দেখাও, একটু ভালো করে নিচের দিকে ধরে দেখাও, বন্ধুরা দেখতে পাচ্ছে না। দেখবে তোমার ছোট নিচে বন্ধুরা- নিচে ধরো, তুমি নারকেল গাছের নিচে ধরো। হ্যাঁ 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 ওরকম নিচে ধরো, ধরে দেখাও, চাগিয়ে দেখাও, দেখাও বন্ধুদেরকে ক্যামেরায় দেখাও। দেখো বলো এই দেখো বন্ধুরা নারকেল গাছ দেখছো। দেখো ওটা ট্রেন লাইনে বসিয়ে দিলে কেমন করে চলবে মা? এই দেখো অলরেডি আমি বানিয়েছি, কিন্তু ট্রেন লাইনটা না বারবার ডিস্টার্ব করছে। এই দেখ আমি নিচে রেখেই বানাচ্ছি। হ্যাঁ ডান্স করবো। তো বন্ধুরা আমাদের রেল লাইনটা তৈরি করা হয়ে গেছে। মিমি সেই বিয়ে বাড়ির বাজনা হচ্ছে, সেই জন্য অলরেডি এরকম করে ডান্স করা শুরু করে দিয়েছে শুয়ে শুয়ে, ঠিক আছে। তো আমি তোমাদের একটু দেখাই ও ডান্স করুক। এই দেখো রেল লাইনটা, এই দেখো এখানে একটা লম্বা করে লাইন করেছি, পাশে রেল লাইনের পাশে দেখো নারকেল গাছ অলরেডি হয়ে গেছে, আর এটা একটা গোল লাইন হয়েছে, ঠিক আছে। আর এই বগিটা না বারবার দেখছো ছোট বগিটা খুব খুলে যাচ্ছে, ঠিক আছে। আমি তোমাদের ছোট বগিটা দিয়ে পরে দেখাবো। এটার পাশে গেলে দুষ্টুমি করে না বাবা, পাটা সরাও, ছোট বোনটা ওয়েট করছে দেখার জন্য। আমি শুধু রেলটাই এই যে পাশে দেখছি এটা দম দেওয়ার সিস্টেম তোমাদের আগে করেছি, এটা একটু আমি আগে দম দিয়ে নিই, ঠিক আছে। তারপরে তোমাদের লাইনে ছেড়ে দেখাবো। হ্যাঁ যতটা সম্ভব হবে। মামা দুষ্টুমি করো না। হ্যাঁ দেখো এই দেখো তো লাইনে। হ্যাঁ আলু ভাজা দেবো, মিমি আজকে আলু ভাজা খায় বলে খুব ব্যস্ত হয়ে গেছে। তো আমি রেলগাড়ি ছাড়ছি মিমি। 1 2 2 3। এই আমার রেল আটকে যাচ্ছে কেন? এই তো রাউন্ড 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 রেলগাড়ি রাউন্ড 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 রেলগাড়ি রাউন্ড করো। এটা একটু বড় হলে না ভালো, আরো ভালো যেত বুঝলে তো, কিন্তু ছোট তো বুঝতেই পারছি, একটুখানি করে এরকম রাউন্ড করে আবার চলে যাচ্ছে। দাঁড়াও বাড়ি চলে আসছে রেলগাড়ি, দাঁড়াও আবার একটুখানি ভালো করে করি, দাঁড়াও। এটা প্লাস্টিকের না, প্লাস্টিকের বলে না চাপতেও ভয় লাগছে না, তো ওই জন্য ঠিকভাবে লাগানো হয়। দাঁড়াও এই যে দাঁড়াও আরেকবার দেখি তোমাদের দেখাতে পারি। আজকেরও বিয়ে বাড়ি এত জোরেও স্টার্ট হয়েছে। 1 2 3। হ্যাঁ মিমি ডান্স করছে। এই দেখো আমার রেলগাড়ি যাচ্ছে, মিমি অলরেডি ডান্স করছে। হ্যাঁ রেলগাড়িটাও ভালো যাচ্ছে, ইয়ে কিছু তো রাউন্ড হয়ে আবার আবার ফিরে আসছে। দেখো রেলগাড়ি দেখো, এই দেখো এই দেখো এই দেখো, ইয়া দেখো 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 কত সুন্দর যাচ্ছে। এই দেখো এই দেখো এই দেখো রেলগাড়িটা কত সুন্দর যাচ্ছে। আর একটু দম দিয়ে দিই। হ্যাঁ হ্যাঁ খুঁজো ডান্স চালিয়েছে তোমাদের ছোট মেয়ে। এই দেখো এই রেলগাড়িতে যাচ্ছে, এই দেখো দাঁড়াও ভোর না বাবা। এই দেখো এই দেখো এই দেখো এই দেখো আবার আবার দেবো দম। খুব সুন্দর ঘুরছে, গোল রাউন্ড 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 রাউন্ড, খুব সুন্দর। দেখো ছোট মিমি, দেখো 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 দেখেছো, এই দেখো দেখবে এই লম্বা থেকে যাবে, দেখবে। মিমির বিয়ে বাড়ি ডান্স করা হয়ে গেছে, কিন্তু মিমি বিয়ে বাড়ি যেতে পারবে না, কারণ মিমি যেহেতু ওই বিয়ে বাড়ি যাবে না, সেই জন্য শুধু রেলগাড়ি ঘোরাবে এখন, ঠিক আছে। তো আমাদের রেলগাড়িটা বগিটা এইটা বগি দিয়ে একবার ঘোরাতে পারি কি দেখবো। দাঁড়াও দাঁড়াও ছোট্ট বন্ধুরা, আমি একবার ট্রাই করি যে বগি দিয়ে ঘোরাতে পারি কিনা। অ্যাকচুয়াল বড় রেলগাড়িটা খুঁজেছিল ওর পাপা জানো তো, কিন্তু বড় যেটা বড় হয় না সেই রেলগাড়িটা এখানে পাচ্ছে না, বলছে কদিন পরে এনে দেবে, ঠিক আছে। দাঁড়াও সোজাটাই চালাই, এই রাউন্ডটাই তো ঘুরছে না, এই সোজাটাই চালাই। দাঁড়া বাবা। 1 2 and মিমির হাতে ওটা কি মা? রেল লাইন। রেল লাইনে ঘুরছে, আমি রেলগাড়ি 3। ইয়ে আমার রেলগাড়ি শুধুই যাচ্ছে, দেখো রেল লাইন ছাড়া। এই দেখো রেলগাড়ি চলে যাচ্ছে বগি
দিয়ে শুধু রেল লাইন ছাড়াই দেখো। তোমরা কি জানো রেলগাড়ি এমনি সাধারণ রাস্তাতেও যায়, আমার রেলগাড়ি সাধারণ রাস্তাতেও যায়। এই দেখো এরকম রাস্তাতেই যাচ্ছে, দেখো কত সুন্দর রেলগাড়িটা চলে যাচ্ছে, দেখছো? দেখো রাস্তাতেই চলে যাচ্ছে, এই দেখো এই দেখো এই দেখো। এর কোনো লাইনের দরকার হয় না, যাও একটা লাইন দাও, ও একটু হাঁটু, একটা লাইন দাও। তো বন্ধুরা দাঁড়াও, আমি একটুখানি বগি নিয়ে তোমাদের একটু দেখাই। এই রেলগাড়িটার একটা সুবিধা, সেটা হচ্ছে যে লাইন ছাড়াও এই যে লাইনটা ডিস্টার্ব করছে বলে যে তোমরা বাচ্চাদের জন্য কিনবে না, বাচ্চারা কাঁধে খেলতে পারবে না তা নয়। এটা হচ্ছে বিছানাতেও এমনি সাধারণ যদি সিমেন্টে হয় আরো স্পিডে যায়। এই দেখো দাঁড়াও বগিটা লাগিয়ে দিই। এই দেখো সাধারণভাবে দেখছো বিছানাতেও যথেষ্ট ভাবে ছেড়ে বাচ্চারা খেলতে পারবে। যে লাইনে যাচ্ছে না বলে ওরা লেট করলো কিনবো না, অল্প দামি আছে, ঠিক আছে? ছোট ট্রেনের জন্য এটা একদম পারফেক্ট জিনিস, ঠিক আছে? কারণ বড় তো সবসময় পাওয়া যায় না, ঠিক আছে? এই যে ছোট টয় ট্রেনের মতো, এই দেখো খুব সুন্দর, দেখছো কত সুন্দর। এই দেখো অলরেডি মিমি লাইনের রাস্তা বানিয়ে দিয়েছে। এই দেখো এই যে লাইন, এই যে লাইন, আর এই হচ্ছে নারকেল গাছ, আর এই হলো আমার ট্রেন। এই আমার ট্রেন লাগে নিয়ে দেখছি, এই আমার ট্রেন, এই আমার লাইন। হ্যাঁ দেখো। তো বন্ধুরা আজকে টয় ট্রেনের আমাদের ভিডিও এই পর্যন্তই ছিল। তোমাদের এই ট্রেনটা কেমন লাগলো অবশ্যই জানাবে। ছোট মিমি ভিডিওটা কেমন লেগেছে, ও একটু ডান্স করে নিয়েছে, ও ডান্সটাও কেমন লাগলো একটুখানি বলো তোমরা কমেন্ট বক্সে জানাবে। আর আমার ছোট মিমি বারবার বলছি একটু দুষ্টু, অন্য বাচ্চারা হয়তো খুব শান্ত, একটু বেশি দুষ্টু, ঠিক আছে? হ্যাঁ কিন্তু এমনিতে ভীষণ ভালো। হ্যাঁ ওকে, তাহলে ও এখন ওর ভীষণ খাওয়ার জন্য মন খেয়েছে আলু ভাজা। হ্যাঁ তো আমাদের আবার দেখাবো নেক্সট ভিডিও। মিমি এখনো অনেক গিফট রয়েছে, ও যে ড্রয়িং ক্লাসে যায় তার জন্য একটা বড় মানে পুতুলও সেখানে দেখছি গিফট দেওয়ার মতো এনেছে। আর সব থেকে বড় কথা সামনে হোলি আছে মামা, তোমার সেই হোলির গিফট গুলো দেখালে না যেগুলো ড্রয়িং থেকে পেলে। সামনে কালকে তার আগের দিনের পর হোলি আছে, যেটা ওর পেয়েছে। 1 মিনিট আমি একটুখানি নিয়ে আসি। হ্যাঁ গিফটটা তো সব থেকে আছে, যেটা সারপ্রাইজ সামনে আছে সেটা হচ্ছে হোলি। দেখছো এই দেখো মিমির হাতের এটা পিছনেটা দেখি একটু দেখাই, এটা আমি একটু দেখাই। এই দেখো এটা হচ্ছে এমনি প্লেন, এটা পিঙ্ক, এই যে পিঙ্ক, এটা ভালোভাবে পিছনে দেয়। মিমির হাতেরটা দেখো, আর বন্ধুদের দেখো তোমার হাতে ড্রাগনের ওই যে ছবিগুলো আছে একটু দেখো। এই যে কাছে নিয়ে আসো একটুখানি ক্যামেরাটা, দেখো ওরটা না ওটা ঘুরিয়ে দেখো। এই যে তোমার ড্রাগনের ছবিগুলো দেখো বন্ধুদের, ওরটা দেখছো কত সুন্দর। এই দেখো ড্রাগন আছে আছে ভালো। এই দেখো ওরটাও বেশ ভালো বেরোয়, এটা হাত দিতে দেয় না, ঠিক আছে? এটা আমারটা প্লেন দিয়েছে, ওটা ভালো। ইয়ে পিচকারি দেবো মিমিকে, হাওয়ায় উড়িয়ে দেবো মিমিকে হাওয়ায় উড়িয়ে দেবো। মিমি পিচকারি দিয়ে পুরো ভিজিয়ে দেবো মিমিকে, তো ভিজিয়ে দেবো। হ্যাপি হোলি, হ্যাপি হোলি তোমাদের বন্ধুদের জানাই আগাম সবাইকে হ্যাপি হোলি। তোমরা সবাই সাবধানে রং খেলবে অবশ্যই, সাবধানে অবশ্যই, বিশেষ করে বাচ্চারা চোখে মুখে যেন না রং পড়ে। ওরা ছোট তো, ওদের স্কিন ফিনের প্রবলেম হবে। সাধারণত জল যে আবির হয় সেগুলো করবে, আর জলের মধ্যে গুলে একটু একটু এরকম ভাবে পিচকারি অবশ্যই দিতে পারো, সবার ইচ্ছা হয়। তো আজকে ভিডিও আমাদের এই পর্যন্তই বন্ধুরা। টাটা, সবাই ভালো থেকো, সাবধানে হোলি খেলো। হ্যাঁ আবার দেখা হবে নেক্সট ভিডিও। টাটা করে দাও বন্ধুদেরকে, বলো সব বন্ধুদের সবাইকে বলে দাও সাবধানে হোলি খেলবে, বলে দাও। হ্যাঁ কার যেন না চোখে পড়ে। হ্যাঁ বাই বাই। আমি আর ছোট্ট মিমি হ্যাপি হোলি বলে দাও মা, জোরে একবার হ্যাপি হোলি বলে দাও।